আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ভিডিও অ্যান্ড ওয়েলকাম টু বাকিংহাম প্যালেস। বাকিংহাম প্যালেস লন্ডনের রাজকীয় বাসভবন এবং যুক্তরাজ্যের রাজার প্রশাসনিক সদর দফতর। এই প্রাসাদটিতে প্রায় রাষ্ট্রীয় এবং রাজকীয় অনুষ্ঠান হয়। লন্ডনের ওয়েস্টমিনিস্টার শহরে যে জায়গা জুড়ে বাকিংহাম প্যালেস অবস্থিত তা প্রায় 400 বছর ধরে ব্রিটিশ রাজতন্ত্রের দখলে। এই প্যালেসটি চারদিকে লাল রং করে রেখেছে কারণ এটি দেখে যেন মনে হয় লাল গালিচা বিছানো আছে। লন্ডনের ওয়েদারের উপরে কোনো ভরসা নেই, হঠাৎ করেই বাকিংহাম প্যালেসের সামনে বৃষ্টি, এজন্য আমরা ছাতা সবসময় সাথেই রাখি। 1700 শতাব্দীর দিকে শুরুতে এই প্যালেসটি নির্মাণ করেন স্যার চার্লস শেফিল্ড। তিনি 1761 সালে 21,000 পাউন্ডের বিনিময়ে রাজা তৃতীয় জর্জের কাছে এই প্যালেসটি বিক্রি করেন। নির্দিষ্ট সময় রয়্যাল প্যালেসে গার্ড পরিবর্তন হয়, এখন গার্ড পরিবর্তনের সময় চলছে। রাজা তৃতীয় জর্জ ভবনটি কিনেছিলেন রানী শার্লেট এবং তার সন্তানদের বাসভবন হিসাবে ব্যবহারের জন্য। এখানে পর্যটক সহ বিভিন্ন স্কুল কলেজ স্টুডেন্ট আসে হিস্ট্রি সম্পর্কে খুব কাছে থেকে দেখতে এবং জানতে। বাকিংহাম প্যালেস যেন একটি 5 স্টার হোটেল। রাজপ্রাসাদের ভেতরে সকল সুযোগ সুবিধা 5 স্টার হোটেলের মতো। এই প্রাসাদের ভেতরে রয়েছে একটি সুইমিং পুল, মুভি থিয়েটার, এমনকি একটি পোস্ট অফিসও আছে। প্রাসাদের ভেতরে সার্বক্ষণিক ডাক্তারের ব্যবস্থাও আছে। এখানে এতটাই বৃষ্টি হচ্ছে, ঠিক মতো ভিডিও করতে পারছি না, ছবিও তুলতে পারছি না। একটা ছাতার নিচে 4-5 জন করে দাঁড়িয়ে আছে, আবার অনেকে ভিজেও গেছে। রানী দ্বিতীয় এলিজাবেথকে কোনো প্রয়োজনে বাইরে না গেলেও চলবে। প্রাসাদটিতে রানীর নিজস্ব একটি এটিএম বুথও আছে। রাজ পরিবারের কারো নগদ অর্থের প্রয়োজন হলে এটিএম বুথ ব্যবহার করা হয়। বাকিংহাম প্যালেসে 1837 সালে রানী ভিক্টোরিয়া সিংহাসনে বসেন। বাকিংহাম প্যালেসের ঠিক সামনে কুইন ভিক্টোরিয়ার স্ট্যাচু আছে, এটি তার সম্মানে নির্মাণ করা হয়েছে। বাকিংহাম প্যালেসের পাশেই আছে ফুলের বাগান, আর ফুলের বাগানে ফুলগুলো অর্ধবৃত্তাকারে সাজানো। ফুল ছাড়াও এমন গাছ আছে যা ইংল্যান্ডেও জন্মায় না। বাকিংহাম প্যালেসের পাশেই আছে রাজকীয় বাগান। আমরা এখন যাচ্ছি সেই রাজকীয় বাগানটি দেখতে। বাকিংহাম প্যালেসের রানী দ্বিতীয় এলিজাবেথের বাগানটি লন্ডন শহরের মধ্যে সবচেয়ে বড়। রাজকীয় বাগানটি দেখতে বেশ আকর্ষণীয়। বিয়াল্লিশ একর জায়গা জুড়ে এই গার্ডেনটি বিস্তৃত। বাকিংহাম প্যালেসের প্রবেশপথের বিপরীতেই আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, কুইন্স গার্ডেন এবং গ্রিন পার্ক। এখন আমরা চলে এসেছি সেন্ট জেমস পার্কে। এটি সেন্ট জেমস এলাকার দক্ষিণ প্রান্তে অবস্থিত। 57 একর জায়গা জুড়ে এই পার্কটি। এখানে খুবই সুন্দর একটি লেক আছে। এই লেকে বিভিন্ন প্রজাতির হাঁস দেখা যাচ্ছে। বাকিংহাম প্যালেস থেকে পার্কের মধ্যে দিয়ে হোয়াইট হল প্যালেসে আসা যায়। আমাদের আসতে প্রায় 20 মিনিট সময় লেগেছে। 17 শতকে হোয়াইট হল প্যালেসে আগুনে পুড়ে যাওয়ার আগে রাজা অষ্টম হেনরি থেকে উইলিয়াম 3 পর্যন্ত বসবাস করত। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে সকল সৈনিক অংশগ্রহণ করেছেন এবং তাদের মধ্যে যারা মারা গিয়েছেন তাদের স্মরণে এটি নির্মাণ করা হয়েছে। হোয়াইট হল প্যালেসে আগুনে পুড়ে যাওয়ার পরে 18 শতকে একটি প্রশস্ত রাস্তা তৈরি করা হয় যা প্রাসাদের গেটের দিকে নিয়ে যেত এবং এলাকাটি গভর্নমেন্ট অফিসের জন্য পুনর্নির্মাণ করা হয়েছিল। এখানে কিছুক্ষণ পরপর হর্স কার্টস প্যারেড হয়। হর্স কার্টস প্যারেড হলো লন্ডন হোয়াইট হলের মধ্যে একটি বড় প্যারেড গ্রাউন্ড। এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।